আজ বানাবো খুব সহজে দারুণ স্বাদের লিট্টি। আর এই লিট্টি সস, লিট্টি চোখা, চাটনি যে কোনো জিনিসের সাথে খেতে ভালো লাগবে। তার জন্য 2 কাপ আটা নিয়েছি। এখন আটাটা মেখে নিচ্ছি লবণ, জোয়ান, 1/4 চামচ বেকিং সোডা আর 2 চামচ সাদা তেল দিয়ে মেখে নেওয়ার পর জল দিয়ে মেখে নিচ্ছি সফট করে। ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য রাখছি। ছাতু মেখে নিচ্ছি লবণ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আচারের মশলা আর কাগজি লেবু দিয়ে। মাখতে মাখতে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এখন ছাতুটা খুব ভালোভাবে মেখে নেওয়ার পর মুখে নিয়ে দেখছি আচার একটু কম হয়েছে, তাই আরও 1 চামচ আচারের মশলা দিয়ে দিলাম। ছাতুটা খুব ভালোভাবে মেখে নেওয়ার পর আটা থেকে লেচিগুলো কেটে নিলাম। লেচিগুলো কেটে নেওয়ার পর লেচিগুলো গোল গোল করে সেটাকে বাটির মতো করে নিচ্ছি। আর বাটির মতো করে তার মধ্যে ভরে দিচ্ছি ছাতুর পুর। ছাতুর পুরটা খুব ভালোভাবে ভরে মুখটা খুব ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি। এমনভাবে মুড়তে হবে যাতে ভিতর থেকে ফেটে ছাতু বেরিয়ে না আসে। তারপর সর্ষের তেল গরম করে আঁচ কমিয়ে লিট্টিগুলো ছেড়ে এক এক করে ভেজে নিচ্ছি। আর লিট্টিগুলো এভাবেই তৈরি হয়ে যাচ্ছে। ধন্যবাদ।